ঠিক আছে লক্ষ্মী মামনি, আমি তোমার আম্মু। হ্যাঁ, এটা বাচ্চাদের হয়ে থাকে, ওরা যে কোনো মেয়েকে নিজের মায়ের মতোই দেখে। শাহিন, এখনই ওকে সব কিছু জিজ্ঞেস করে নাও, ওর বাসা, বাবা মা কোথায় থাকে সব কিছু জিজ্ঞেস করে নাও, ও এখনই বলবে। আচ্ছা ঠিক আছে মামনি, এবার বলো তো তোমার আব্বুকে। এই যে হ্যান্ডসাম আমার আব্বু। আরে বসো না, তুমি খেপে গেলে নাকি? এই শোনো মামনি, ও মামনি শোনো, তোমাকে নিয়ে আমি আজকে শপিং এ যাবো, অনেক সুন্দর সুন্দর জামা কিনে নিবো, ঠিক আছে? খুশি? তাহলে তোমার নামটা কি হলো? দিগন্ত। দিগন্ত মানে জানো তো, স্বপ্নের সেবা। তাহলে এখন থেকে তুমি আমার স্বপ্নের সেবা। একজন গার্জেন মানতো নাহলে এরকম টায়ার্ড হয়ে যাবে, বুঝছ? এইভাবে হাঁটলে টায়ার্ড হবো না। আমাদের কোন গার্জিয়ান আছে নাকি? আছে আছে। এই ঢাকা শহরে কে আগাইছে? তুই নামি? তুমি আগে আইছো। তাইলে ঢাকা শহরে আমি হইলাম তোর গার্জিয়ান, বুঝছস? তুই আমার পিছে পিছে হাঁটবি, দেখবি একটা না একটা ধান্দা হইছে। ও বুঝছি, সেই সকাল থেকে তোমার পিছে পিছে হাঁটতাছি, কিন্তু তোমার লগে তো কোনো গার্জিয়ান নাই। এই তুই জানস এই ঢাকা শহরে আমার গার্জিয়ান আছে না নাই? আমার এই ঢাকা শহরে অনেক গার্জিয়ান আছে, বুঝছস? তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পজিশন আছে, বুঝছস? তুই আমার লগে অনেক চাপা মারছ, আর চাপা মেনে না। শোন শোন, চাপা না চাপা না। আমার এক চাচাতো ভাইয়ের ফুফাতো ভাই আছে সচিবালয়ে, আরেক চাচা তো বিয়ে আছে, সে তো শিল্পপতি, তারাই তো আমার গার্জিয়ান। কই তোমার সচিবালয় আর শিল্পপতি গার্জিয়ান রা কই? তুমি তো একলা একলাই হাঁটতেছ। এই তুই তো আসলে একটা গাধা, তারা আছে বিভিন্ন পজিশনে, তারা কি আমার সাথে রাস্তায় হাঁটবে? তারা তো গাড়িতে চলে, পাডু আছে না, পাডু পাডু গাড়িতে। আমার এগুলি বিশ্বাস ওটা, তুমি পুরাটাই চাওয়া পারতেছ। এই তোর বিশ্বাস হইতেছে না? হ্যাঁ ঠিক আছে চল, তোরে একদিন আমি সচিবালয় নিয়ে যাবো, আমার গার্জিয়ানের সাথে পরিচয় করে দিবো, বুঝছস? গাধাটা তো ঠিকই কইছিল, কি দাও লাগছে, একটু চা টা খাইয়ে নিলে তো ভালোই হতো, ইস না করে তো ভুল করে বলাইছে, আমারও খিদে লাগছে রে। ভাইজান চা, এই চল। আরে কি হয়েছে এটা তো আমি জানি না, তাই আমাকে বাসার মধ্যে ছোট মায়েরা আইছে না, এদের বাপসা বাবা একদম ভালো ঠায় না। আরে এখনো খবর টবর ছাপছে নাকি? ও ছাপছে, আইস তো পত্রিকায় হট খবর ছাপছে। কও কি? তাহলে শিগগির যাইয়া সাহেবের এই খবরটা দেখাইয়া এর পেরেশানিটা একটু দূর।